আসসালামু আলাইকুম। পোলট্রি ফার্মিং টেকনিক্সে আপনাদের স্বাগতম। বর্তমান আমাদের দেশে ডিমের যে দাম, বিশেষ করে যে লাল ডিম অর্থাৎ লেয়ারের যে ডিম, তো সেই হিসাবে ডিমের মুরগি যদি পালন করা যায় তো সেটা অত্যন্ত লাভজনক একটি ব্যবসা হতে পারে। পাশাপাশি নিজেদেরও ডিম খাওয়ার চাহিদা পূরণ হতে পারে। তো আজকে আমরা স্বল্প পরিসরে জানবো যে একশো মুরগির ডিম আসা পর্যন্ত কত খরচ হবে। এরপরে 100 লেয়ার মুরগি, এটা আমরা স্বল্প করে একটা হিসাব আর কি আপনাদেরকে দিচ্ছি যে 100 লেয়ার মুরগি পালন করতে কত টাকা খরচ লাগবে, জায়গা লাগবে কতটুকু, কতদিন পর্যন্ত ডিম দিবে। আমরা এই সমস্ত বিষয়াদি নিয়ে আজকে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করব। তো প্রথমেই জানবো যে 100 লেয়ার মুরগি পালনের জন্য কতটুকু পরিমাণ খামারের জায়গা প্রয়োজন। তো 100 লেয়ার মুরগি পালনের জন্য 150 থেকে 200 স্কোয়ার ফিট জায়গা প্রয়োজন। আমি আবারও বলছি, 100 লেয়ার মুরগি পালনের জন্য অর্থাৎ ডিম পাড়া যে লাল ডিম, সে লাল ডিমের লেয়ার মুরগি 100 পালনের জন্য 150 থেকে 200 স্কোয়ার ফিট জায়গা দিতে হবে। এরপরে আপনার ডিম আসা পর্যন্ত অর্থাৎ 4.5 থেকে 5 মাসের মধ্যে ডিম চলে আসে। এর মধ্যে যদি নগদ খাবার কিনে খাওয়ান, কারণ আমি নগদ খাওয়ানোর কথা বলছি এজন্য যে নগদ খাবার কিনে খাওয়ালে সেক্ষেত্রে কিন্তু খাবারের যে দাম সেটা একটু কম পড়ে। আর যদি বাকিতে কিনেন তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই বস্তা প্রতি হয়তো বা 100 টাকা বা আরও কম বেশি করে তারা ক্রেতাদের কাছ থেকে রাখতে পারে। তো এই জন্য আমি বলছি, যদি নগদ কিনে খাওয়ান, খাবার কিনে খাওয়ান নগদে, এরপরে বাচ্চা কেনা সহ, তারপর আপনার ওষুধ ভ্যাকসিন সহ প্রায় 65 থেকে 75 হাজার টাকার মতো লাগতে পারে আনুমানিক। একটু এদিক ওদিক হতেই পারে, যেহেতু মুরগির আপনার অসুস্থতা হয়তো বা থাকতে পারে। এরপরে নানান সময় একটু দামের এদিক ওদিক হতে পারে। তো আমাদের ডিম পাড়ার আগ পর্যন্ত খরচ হবে 65 থেকে 75 হাজার এর মধ্যে। খাবার, এরপরে ঔষধ, ভ্যাকসিন যদি 100 মুরগির আপনি কিছু পরিমাণ ভ্যাকসিন হয়তো বা যেগুলো কিনতে পাওয়া যায় সেটা কিনে দিতে পারেন। আর বাচ্চার দাম সহ টোটালি 65 থেকে 70-75 হাজার টাকা এরকম লাগতে পারে। এরপরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে মুরগির ডিম পাড়ার যে খোপ, মুরগির ডিম দিবে যেই খোপের মধ্যে যে দেখতে পাচ্ছেন আমাদের খামারের মধ্যে যেই খোপগুলো আছে মুরগির ডিম পাড়ার, তো এই খোপের হিসাবগুলো আলাদা, এগুলো বানাতে হবে আলাদা করে। অনেক আছে খাঁচার মধ্যে মুরগি পালে, অনেক আছে খোপের মধ্যে মুরগির ডিম পাড়ার ব্যবস্থা করে দেয়। এক্ষেত্রে আপনাদের সঙ্গে আরও বেশি আমরা শেয়ার করব যে কিভাবে খোপ সেট করতে হয়, কতগুলো মুরগির জন্য কতগুলো, আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ এগুলো শেয়ার করব। আর আরেকটি বিষয় হচ্ছে যে ডিম পরিপূর্ণ আসতে 25 থেকে 27 সপ্তাহ পর্যন্ত সময় লাগবে। অর্থাৎ আপনার একেবারে পরিপূর্ণ ডিম আসতে 25 থেকে 27 সপ্তাহ পর্যন্ত সময় লাগবে। ডিম আসা শুরু হবে 17 থেকে 21 সপ্তাহের মধ্যেই ডিম আসা শুরু হয়ে যাবে। আর পরিপূর্ণ ডিম আসতে 25 থেকে 27 সপ্তাহ সময় লাগবে। আর মুরগি ডিম পারবে কতদিন, এটা একটা জানার বিষয় যে মুরগি ডিম পারবে কতদিন। মুরগি ডিম পারবে একেবারে পরিপূর্ণভাবে ডিম পারবে হচ্ছে 1 বছর, অর্থাৎ 12 মাস একেবারে পরিপূর্ণ ডিম পারবে ইনশাল্লাহ আনুমানিক। এরপরে হচ্ছে যখন কিনা ডিম পাড়ার পার্সেন্টসটা কিছুটা কমে আসলে আপনার দেখা যায় যে 1.5 থেকে 2 বছর পর্যন্ত মুরগি এভাবে ডিম দিবে। হয়তো পার্সেন্টস কিছু করে আস্তে আস্তে কমে আসবে, তবে 1.5 থেকে 2 বছর পর্যন্ত লেয়ার মুরগি বা ডিম পাড়ার যে লাল মুরগি এগুলো ডিম দেবে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে 100 মুরগি পালন করা এখন দেখা যায় যে এক্ষেত্রে কিন্তু অনেকটা লাভবান হওয়া যায়, কারণ ডিমের যে বাজার সেক্ষেত্রে ডিম বিক্রয়ের উপরে নির্ভর করে
ওই হিসাবে লাভবান হওয়া যায়। এরপরে আপনি যত বেশি মুরগি পালন করবেন তত বেশি লাভ হবে ইনশাল্লাহ। যদি 500 পালন করেন তাহলে এই হিসাব করে আপনি খরচের অনুপাতটা নিয়ে আসতে পারবেন। তো মোটামুটি একটা হিসাব আমরা দিলাম লেয়ার মুরগির। এরপরেও যদি লেয়ার মুরগি পালন সম্পর্কিত আপনাদের কোনো কিছু জানার থেকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনাদের যে কোনো মত আমাদের সঙ্গে মতামত শেয়ার করতে পারেন, এবং আপনারা চ্যানেলটিকে অবশ্যই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।